হাই বন্ধুরা, এই দেখো এই পাখির ছানাটা আজকে আমাদের গাছ কাটা হয়েছে। আর এই গাছ কাটার ওখান থেকে পড়েছিল। পাখিটা সবুজ আর গায়ে ঠোঁটের ধারে একটু লাল, সেই পাখি। আর আমি মেষ খাওয়াচ্ছি, ওর মা তো আর আসেনি, তাই তো চোখ ফুটলে আর ছেড়ে দেবো কোনে। খুশ করো। এই গাছে ছিল, আর পাশে একটা নারকেল গাছ ছিল। আর গাছটা কাটা হয়েছে, দেখো এই কাটা হয়েছে। আর এই গাছের খোপে ওরা ছিল মোটা। তো এদেরকে কিছুদিন পরে ডানা উঠলে আর ছেড়ে দেবো এদের।